আসসালামু আলাইকুম। সকল বন্ধুগণ ভালো আছেন? আমরা শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে মাসের 16 তারিখ, আমাদের 15 দিন পার হয়ে 16 দিন অতিবাহিত হয়ে গেছে। এই 16 দিনের ট্রেনিংয়ের যে অবজারভেশন অনুযায়ী আমরা বেসিক লেভেলের বেশ কিছু জিনিস আমরা আয়ত্ত করতে পেরেছি বলে আমরা মনে করছি। ওরা কেমন দিয়েছে সেটা আসলে একা দৌড়াই বলতে পারবে। আমাদের কাছে মনে হয়েছে যে বিষয়গুলো আমরা দিয়েছি, এক দুজন ছাড়া বাকিরা নিতে পারছে, সবাই পারবে এটা কিন্তু কথা সত্য নয়। কেউ বেশি নিবে, কেউ কম নিবে, এটাই স্বাভাবিক। তো আজকে আমাদের শর্টের ক্লাস চলছে। শর্টের ক্লাসটা ট্রাবল শুটিং আমরা দেখাচ্ছি। শর্ট নিয়ে আমাদের বিস্তারিত ক্লাস থাকবে, কারণ বর্তমান সমসাময়িক সমস্যার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে এই মোবাইলের সার্কিট শর্ট। এই শর্টগুলো বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে শর্ট রিপেয়ার করা যায়। তো আজকে আমরা একটা নর্মাল ফোনের শর্ট আসছে, কাস্টমার নিয়ে আসছে, এটাই ওদের সাথে আমরা শেয়ার করব। আসুন তাহলে আমরা শর্টটা কীভাবে আমরা ফাইন্ড আউট করবো এই প্রক্রিয়াটা একটু দেখে নিই। আজকের সামারিতে এটা টপিক থাকছে। দেখো পদ্ধতি, আমরা প্রথমেই ফোনটাকে আগে ম্যানুয়াল ভাবে চেক করব। যেহেতু আমাদের কাছে অ্যাভোমিটার বলি, মাল্টিমিটার বলি, মিটার রয়েছে, সেই মিটার দিয়ে শনাক্ত করবো আসলে এটি শর্ট কিনা। যদি পাসওয়ার্ডে করা যায়, কিন্তু আমরা মিটার দিয়ে শনাক্ত করতে পারি প্রথমে। যাদের পাসওয়ার্ড থাকবে না তারা এটা এভাবে করতে পারবে। এই যে আমাদের পজিটিভ কানেকশন, ব্যাটারির কানেক্টর নোকিয়ার হলে প্রথমে একটা নেগেটিভ পজিটিভ কানেকশন হবে, সেটা নেগেটিভ, মাঝখানে একটা বিএসআই হবে। প্রথমে আমরা নেগেটিভ সাইন দেখছি ফুল, যেহেতু 0 থেকে 0 চলে আসছে, তার মানে হলো এটি শর্ট। এটিকে আরো ফাইনালি দেখার জন্য আমরা চলে যাব এখন পাওয়ার সাপ্লাইতে। এবার আমাদের নজর চলে যাবে পাওয়ার সাপ্লাইয়ের দিকে। দেখুন এখানে যে অ্যাম্পিয়ার 0 আছে, সেখানে আমাদের কারেন্ট শো করবে প্রায় 2.86 এর মতো এখানে কারেন্ট শো করছে। আচ্ছা, এখন আমরা যে জিনিসটা এখানে শনাক্ত করেছি যে আমরা এই জায়গাটা আমাদের গরম হচ্ছে। এখন এটা তো একটা একটু বড় সাইজের জায়গা, এখানে ডায়োড আছে, আর এই R2 রেজিস্ট্যান্স আছে, ক্যাপাসিটর দুইটা আছে। কোনটা গরম হচ্ছে স্পেসিফিক সেটা বোঝার জন্য আমরা যে কাজটা করবো, এটাই মূলত কাজ আসলে। তো আমরা এই জায়গাটাকে এখন ব্লার করে দিব, ঘোলা করব। ঘোলা করার জন্য ইউজ করবো আমরা রজন। ঘোলা করার যে প্রক্রিয়াটা খুব সহজ প্রক্রিয়া, জটিল প্রক্রিয়া নয়। আর প্রথমেই রজন নিব। রজনটাকে নিয়ে আমরা এখানে ঘোলা করব। দেখুন আয়রন যে হিটের যে ব্লার আছে, সেই ব্লারে গোলা হয়ে যাচ্ছে। ওকে, পানিটা গোলা হয়ে গেছে, আর করতে হবে একটুকুই আমাদের হিটে বুঝে যাবে। এবার যদি আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে বেসিক জেনারেল দিয়ে করি, সেক্ষেত্রে আমাদের এটা একটু গোলা হবে। আর যদি আমরা ডায়াগনোস দিয়ে করি, সেক্ষেত্রে একটু বেশি দ্রুত ইয়া হবে। আমাদের ডায়াগনোস দিয়ে করি তাহলে খুব দ্রুত এটা গলে ধোঁয়া বেরিয়েছে। আই হোপ সবাই দেখেছেন। আবার দেখাবো একটু আমরা, যদি অল্প সময় অনেকের গেস করতে না করে থাকেন, আমরা আবার দেখাচ্ছি। এটা হচ্ছে ডায়াগনিস্টের সুবিধা। ডায়াগনিস্ট পাওয়ার সাপ্লাই হলে খুব দ্রুত এটা ওই জায়গাটা গোলা হবে। আর যদি ক্যাপাসিটি ছোট হয়, সেক্ষেত্রে এটি পুড়ে যাবে, পুরো ধোঁয়া উঠবে। বাট এটাও ধোঁয়া উঠেছে, আমরা একটু করে দেখলাম। ওকে, এবার আমরা দেখব, দেখুন ধোঁয়া উঠতে শুরু করেছে। জাস্ট আমরা এই জিনিসটা এখন এখান থেকে রিমুভ করব। যেহেতু এটা মূল ব্যাটারি কানেকশন এখানে, সেক্ষেত্রে আমরা এটা আরেকটা এখানে এটা তুলে আরেকটা ক্যাপাসিটর আমরা এখানে প্রেস করে দিব। আর যদি একান্তে না থাকে, না দিলেও সমস্যা হবে না, তবে দিয়ে দেওয়াটা উত্তম। যেহেতু ক্যাপাসিটর কারেন্ট ফিল্টারেশন করে, দিয়ে দেওয়াটা উত্তম। এবার দেখবো যে আমাদের এই শর্টটি গেল কিনা এবং এই ফোনটি অন হচ্ছে কিনা। আপনারা অনেকেই জানেন এই ধরনের ফোনগুলোতে যদি আপনার শর্ট চলে যায়, ডিরেক্ট শর্ট থাকে, তাহলে পরে ফোনটা অন হয়ে যায়। আমাদের শর্টটা চলে গেছে, এখন ফোনটা অন হচ্ছে কিনা এটা দেখবো আমরা। হ্যাঁ, শর্টও চলে গেছে, আমাদের ফোনটা অন হয়েছে। আমাদের সাথে রয়েছে আমাদের বর্তমান চলমান বেচের 43 নং বেচের ছাত্র মহোদয়রা। এখন অ্যারাউন্ড 6টা বাজছে, সকলে তারা 10:30টায় সেন্টারে ইন করেছে। এখনো পর্যন্ত তারা আছে এবং তারা নিজেকে তৈরি করার জন্য একনিষ্ঠ প্রচেষ্টা করছে। তো যারা আমাদেরকে দেখছেন, তারা তাদের জন্য দোয়া করবেন, তারা স্বাবলম্বী হয়ে উপার্জন করে নিজের পরিবার নিয়ে ভালো থাকতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।